কোনোভাবে কি সম্ভব হাত দিয়ে এই ভ্যানকে উঁচু করা? আমরা এখন একে একে সবাই এটা চেষ্টা করব। প্রথমে শুরু করছি আমার বন্ধু চিকুকে দিয়ে। 2 নম্বরে আছে আমার গার্লফ্রেন্ড লিনু, আমি এটা করতে পারবো। 3 নম্বরে আছে আমার বন্ধু মন্টু, কি এটা করতে পারবে নাকি? চলো দেখা যাক। আর 4 নম্বরে আছে পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ, দেখা যাক ও এটা করতে পারে কিনা। ও এটা করতে করতে আমার মনে পড়লো তোমরা একসঙ্গে লাইক সাবস্ক্রাইব কখনোই করতে পারবে না। ও তো এটা করতে পেরেছে, সাবস্ক্রাইব করো।